এটা হচ্ছে একটা OnePlus এর ওয়্যারলেস নেকব্যান্ড। তো এটা প্রবলেম হয়ে গেছে। এটার প্রবলেম হচ্ছে সাউন্ড শোনা যাচ্ছে না। তোর মডেল নাম্বারটা বলে দিচ্ছি, OnePlus বুলেট ওয়্যারলেস জেড ব্যাস এডিশন, আর এই যে E304A। তো এটা অন তো হচ্ছে, কিন্তু অনও হচ্ছে, ব্লুটুথ কানেক্টও হচ্ছে, বাট স্পিকারগুলো যেগুলো আছে শোনা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ লাইট অন আছে, হেডফোন অন আছে, কিন্তু কোনো সাউন্ড শোনা যাচ্ছে না। তো একবার আমি দেখিয়ে দিচ্ছি একবার কানেক্ট করে। এই যে দেখতে পাচ্ছ আমি এটা কানেক্ট করে নিয়েছি আর গান চালিয়েছি, কিন্তু এতে কোনো সাউন্ড শোনা যাচ্ছে না। দুটো স্পিকার একটা তো শোনা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছ এখানে ইউটিউবে গান চালিয়ে নিয়েছি, আর এই যে পজ প্লে বটনটা আছে সেটাও কাজ করছে খুব ভালোভাবে। এই যে প্লে করছি, এখানটায় যে দেখতে পাচ্ছ একটু কেটে গেছে। তো কী প্রবলেম হয়েছে না হয়েছে চলো দেখে নিই। তার জন্য এটা আমি প্রথমে খুলে নেব। তো খোলার আগে আমাকে, তো এটা খোলার জন্য আমাকে যে গ্লুগুলো থাকে সেটা লুজ করতে হবে। আর লুজ করার জন্য এটা কেরোসিন, পেট্রোল, স্পিরিট বা অ্যালকোহল এগুলো ইউজ করতে পারো। কেরোসিন এখন অ্যাভেলেবেল আছে, আমি কেরোসিন ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো। আমি কেরোসিন এখানে ইউজ করতে হবে, কেরোসিনটা অনেক এখানে জরুরি। কেরোসিনের সাহায্যে এই যে গ্লুগুলো থাকে সেগুলো লুজ হয়ে যাবে, মানে গলে যাবে। তো হেডফোনটা অন আছে, আমি একটু অফ করে নিই হেডফোনটা। এই যে হেডফোনটা অফ করে নিয়েছি। তো এই যে ভালোভাবে এখানে কেরোসিনটা লাগিয়ে দিচ্ছি এখানে সুইচটাতে। এরপরে যে চার্জার পিনটা আছে সেটা তো বেশি করে কেরোসিন দিয়ে দিচ্ছি, যাতে ভিতরে যে গ্লুগুলো আছে সেগুলো যাতে ছেড়ে যায়। একটু বেশি করে আমি কেরোসিন দিয়ে দিচ্ছি। গ্লুগুলো ছাড়বে না। যে এখানে যে সাইডটা আছে এখানেও দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এরকম করে দেওয়ার পর 15-20 মিনিট পর এটা যে প্রথমে সুইচটা খুলে নেব। দেখতে পাচ্ছ প্লাসটা উপরে আছে আর মাইনাস মানে কমটা নিচে আছে। তো মেন খোলা হচ্ছে প্রবলেম এটা খুব সাবধানের সাহায্যে খুলতে হবে। প্রথমে একটা ছুরি বা যাই হোক দিয়ে আস্তে করে চাপ দিয়ে আর আস্তে করে সামনের দিকে ঠেলে দিলে এটা খুলে যাবে। তো এটা একটুকুই খুলবে, এর চেয়ে বেশি টানাটানি করা চলবে না, কারণ এর যে তারগুলো আছে সেগুলো সার্কিটের সাথে জোড়া লাগানো আছে। তো এরপরে আমাকে এই দিকটা দিয়ে ঠিক করতে হবে। তো আর এটা আমি বানিয়েছি ইউজেনথ্রোর কলমের যে ঢাকা সেটা দিয়ে। তো আমি প্রফেশনাল না এসব বিষয়ে, তো আমি নিজের এই কাজগুলো ঠিক করে নিই। তো এই যে এটা আস্তে আস্তে এরকম ঠেলতে হবে আর ওইদিকে একটু টান দিলে এটা খুলে যাবে খুব ভালোভাবে। আর এই যে দেখতে পাচ্ছ খুলে নিয়েছি ভেতরটা কিছুটা এরকম। তো এখানে 4টা ক্লিপ আছে, সেই 4টা আনলক করতে হবে। যে এখানে একটা আছে এটা, আর উপরে 2টা, আর সাইডে আরেকটা আছে। এইগুলোকে আমাকে আনলক করে নিতে হবে। এই যে এখানে একটা আছে, আনলক করলে এটা খুব সহজে খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছ যখন খুলে গেছে এটা খুলে যাবে। এটা ছাড়িয়ে একদিকে আমি রেখে নিচ্ছি। এর যে চ্যানেলগুলো আছে লেফট রাইট সেগুলো আমি চেক করে নেবো। এই যে দেখছি, তো এটাতে আওয়াজ শোনা যাচ্ছে কিনা, বোর্ডটা ঠিক আছে। এরপরে আমি তারগুলো আমাকে চেঞ্জ করতে হবে। এরপরের সাইডে এর যে অন্য সাইডের হেডফোনটা সেটা আমি একবার লাগিয়ে দেখে নিলাম, স্পিকারটা এটাও ঠিক আছে। তো মেনলি আমাকে তারগুলো চেঞ্জ করতে হবে। তো এর জন্যে আর পজিটিভ নেগেটিভ অবশ্যই কিন্তু ফটো তুলে রাখতে হবে। ফটো তুলে রাখলে বেস্ট হয়, তাহলে দেখে নিজে ঠিক করতে পারবে। আর যারা এগুলো সারে তো তারা অবশ্যই জানে এগুলো। তো একবার দুবার সারছে যায় তাদের জন্য আর কি এটা অনেক জরুরি। তো আমি এগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখলাম যে স্পিকারটা ঠিক আছে কিনা। স্পিকার ঠিক আছে আর ওইদিকে সার্কিটটাও ঠিক আছে। তো আমার করে নিয়েছি। তো এটা আমি লাগিয়ে দেবো। স্পিকারের যে সোল্ডারিংটা সেটা আমি পরে দেখিয়ে দেবো কীভাবে করতে হয় নেক্সট ভিডিওতে। তো এটা আমি এখন ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর লাগানোর আগে অবশ্যই গ্লুগুলো পরিষ্কার করে নেবে, কারণ এই গ্লুগুলো না পরিষ্কার করলে এটা লাগবেই না। আমি প্রথমবার খুলছি তাই এটা আমি ভুল করে দিয়েছিলাম। খোলার পরে অবশ্যই গ্লুগুলো পরিষ্কার করে নেবে, নাহলে কিন্তু এটা ঘুরে লাগাবার সময় ঠিকঠাকভাবে লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি এই সাইডে গ্লুগুলো, আর আস্তে আস্তে এটা লাগিয়ে দেবো। তো এগুলো রিপেয়ার করা অতটাও কঠিন না, একটু একটু যারা কাজ করে তারা তো অবশ্যই করে নেবে নিজে নিজে। আর এগুলো দোকানে দিলে মেন কথা খরচা হবে, প্লাস তাদের কাছে অনেকক্ষণ টাইমও যাবে আর কি।
4-5 দিনেও লাগতে পারে, যে যেমন আর কি। তো যে দেখতে পাচ্ছ এরকম করে আমি সুইচটা লাগিয়ে নিচ্ছি। আমি মেনলি চেক করে নিচ্ছি এর তারগুলোই প্রবলেম আছে, তো তারগুলো আমি ঠিক করে নেব। প্রথমে এটা খুলতে গেলে অবশ্যই বোর্ডটা আগে দেখে নেবে অন্য স্পিকার দিয়ে লাগিয়ে, যে বোর্ডটা ঠিক আছে কিনা। বোর্ডটা ঠিক থাকলে অন্যগুলো নিজে নিজে আরামসে করতে পারবে, স্পিকার বলো বা ওয়্যার বলো এগুলো। তো এটা আমি পরে লাগাবো। আর মেন কথা হচ্ছে যে সেন্সারটা থাকে এই সার্কিটের কানের এক পাশে, সেটা কিন্তু এই যে ধারে বোর্ডটা আছে মাদার বোর্ডটা, সেই পাশে কিন্তু সেন্সারটা নেই, তার উল্টো পাশে আছে যে পাশে ব্যাটারিটা আছে। তো আমি এটা প্রথম ভাবছিলাম হয়তো এই পাশে আছে, তো না, উল্টো এটা। আর যে পাশে সেন্সারটা আছে সেটাতে মোট টোটাল 5টা ওয়্যার গেছে, 5টা ওয়্যার, 3টা সেন্সারের আর 2টো স্পিকারের। তো স্পিকারগুলোর এই যে স্পিকারগুলোর যে আঠাটা আছে সেটা আমি আগে লুজ করে নেবো। এর জন্য আরও কেরোসিন দিয়ে দিচ্ছি ভালোভাবে। কেরোসিনটা খুব ভালোভাবে দিতে হবে যাতে আঠাগুলো কমে যায় আর কি, গুলোগুলো ছেড়ে যায়। এরকম করে 5-10 মিনিট ছেড়ে রাখার পর আমি আস্তে আস্তে এটা নেল কাটার ওঠে, এটা নখ কাটা আর কি, নখ কাটা দিয়ে এটা আস্তে আস্তে পরিষ্কার করে যে বের করে নিয়েছি। সাদা সাদা ক্যাপ একটা থাকে, ওটা থাকে, আর নিচে ওয়্যার যেটা দিয়ে গেছে সেখানে একটা সাদা প্লাস্টিকের ইয়ে থাকে, সেটা আছে। আর ওই যে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে তারগুলো যেখানে আছে সেখানেই সেন্সারটা থাকে। তো ওখানে বেশি কিছু মানে ডিস্টার্ব করে চলবে না, নাহলে সেন্সারটা খারাপ হয়ে যাবে আর হেডফোনটা অনেই হবে না। তো এই যে সেন্সারটা আমি খুলে নিয়েছি। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে স্পিকারগুলো কীভাবে কানেকশন করবে। তো চলো, আজকের মতো এই পর্যন্ত।